আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার এই বাইকটার আজকে হচ্ছে 15 দিন হতে চললো। অলমোস্ট 200 কিলো আমি রান করেছি। তো 200 কিলো রান করার পরে প্রথম স্টেপটা হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, আর হচ্ছে এটার যে মোবিল ফিল্টার আছে সেটা চেঞ্জ করা। তো আপনি কেন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন? তো গাড়ি আমরা যারা নতুন গাড়ি কিনি, নতুন গাড়িটার মধ্যে যে ইঞ্জিনের মধ্যে যে পার্টসগুলো থাকে সাধারণত সেইগুলোর কর্নারিংগুলো স্মুথ থাকে না। তো ওই গাড়িটা প্রথমে চালানোর পরে সেগুলো আস্তে আস্তে কর্নারিংগুলো ক্ষয় হয়ে স্মুথ হয়। তো আপনি যখন এই গাড়িটা প্রথম 200 কিলো বা 150 কিলো রান করবেন, এই টাইমিংয়ের মধ্যে এই কর্নারিংগুলো বেশি পরিমাণ ক্ষয় হবে, যার কারণে আপনার ওই ইঞ্জিন অয়েলের মধ্যে সেগুলো জমা হতে থাকবে। তো সেই জন্য আমাদের প্রথম 1000 কিলো বা 2000 কিলোর মধ্যে এইটুক টাইমের মধ্যে আমাদের ঘন ঘন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হয়। তা না হলে এর মধ্যে যে আপনার ওই মেটালের গুঁড়োগুলো থাকবে সেটার কারণে আপনার ইঞ্জিনে বড় ক্ষতি হয়ে যাবে, ইভেন আপনার ইঞ্জিনে হিট হবে, আপনি সঠিক মাইলেজ পাবেন না। তো আজকে হচ্ছে আমি সুজুকির যে সার্ভিস পয়েন্ট ছিল সেইখানে আমি যাই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য। তো সুজুকির রিকমেন্ডেড যে ইঞ্জিন অয়েল সেইটা হচ্ছে আপনার মতুলের যে কোম্পানির যেটা সেটা। তো এইটা আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে, এটা হচ্ছে রিকমেন্ডেড, এটা আপনারা লাগাবেন। তো আমি আমার ইঞ্জিন অয়েলটা আগেরটা চেঞ্জ করার সময় যেটা দেখতে পারলাম, তো খোলার পরে যে ইঞ্জিন অয়েলটা জমা হলো সেটা একদম কালচে কালার হয়ে গেছে, মানে একদম এটার মধ্যে শুধু মেটালের গুঁড়ো। তো আপনারা যারা বাইক নতুন কিনবেন তো অবশ্যই প্রথম দুই 2000 বা 2500 কিলোর মতো আপনারা ঘন ঘন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবেন। তা না হলে আপনার বাইকে সঠিক মাইলেজ পাবেন না, হিটিং ইস্যু ফেস করবেন। আপনার গাড়ি পরবর্তী সময়ে কীরকম সার্ভিস দেবে সেটা কিন্তু আমার এই ব্রেকিং পিরিয়ড যেটাকে বলে এই সময়ে কিন্তু সেটা, মানে এই সময়ের উপর কিন্তু সেটা ডিপেন্ডেবল। সো সেটা মাথায় রেখে আপনারা এই সার্ভিসগুলো করাবেন। তো আমি হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি। তো এইখানে সাধারণত 1 লিটার থাকে, কিন্তু এই সুজুকির এই মডেল সাধারণত 800 মিলির মতো ক্যাপাবিলিটি, সেই জন্য 200 মিলি লিটারটা থেকে যায়। তো আর আমার হচ্ছে ওইখানে যে পূর্বে আমি যেটা চেঞ্জ করছিলাম সেটাও আমি নিয়ে আসি। তো এইটা আপনি চাইলে পরবর্তী সময় বাইক ইউজ করতে পারবেন, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে এই ইঞ্জিন অয়েলটা আপনাকে কয়েকদিন ঘরে বসিয়ে রাখতে হবে, তারপর নিচে মেটালগুলো জমা হবে, তো উপরেরটুকু আপনি ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে ইম্পর্ট্যান্ট হলো গাড়ির প্রেশারটা মাপা, এয়ার প্রেশারটা মাপা। কারণ হচ্ছে বাইক কেনার পরে মানে বাইক যেখান থেকে আমরা নামাই ওরা কিন্তু এয়ার প্রেশারটা ভালো মতো মাপে কি না সেটা কিন্তু লক্ষণীয় না, কারণ গাড়ির লটে থেকে নামানোর পরে গাড়ি সিল হয়ে যায়। সেই জন্য আপনারা এয়ার প্রেশারটা ঠিক মতো মেপে নেবেন। আর হচ্ছে বাইরের লোকাল যে দোকানে আমরা এয়ার প্রেশারটা মাপি সেটা কিন্তু সঠিক পরিমাণে মাপ দেয় না। তো এদের সুজুকি যে সার্ভিস পয়েন্টগুলো আছে সেখান থেকে আপনারা মেপে নেবেন। ওদের যে রিকমেন্ডেড প্রেশারটা হচ্ছে, সামনেরটা হচ্ছে আপনার 29 PSI আর পেছন হচ্ছে 33 PSI। মানে সুজুকি জিক্সার যে আমার 2019-এর 155cc যে গাড়িটা সেটা রিকমেন্ডেড হিসাবে আমি আপনাকে বলব। বাইরে থেকে প্রেশার, এই সেম প্রেশারটা আপনি বাইরে যখন মাপবেন তখন দেখা যাবে হচ্ছে এই 29টাই আপনাকে দেখাবে হচ্ছে 29 40-42 এরকম প্রেশার দেখায়। সো আপনারা বাইরে থেকে বাইরে থেকে আপনারা করবেন, কী বলে ওইটা হচ্ছে প্রেশারটা মাপবেন না, ওই যেখানে সার্ভিস পয়েন্ট সেখান থেকে আপনারা এয়ার প্রেশারটা মাপবেন। এই ছিল ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আসলে এরকম প্রফেশনাল কোনো ইউটিউবার না। আমার এই চ্যানেলটার খোলার মূল উদ্দেশ্য হচ্ছে আমার এই বাইকের থেকে আমি যে এক্সপিরিয়েন্সগুলো সেটা আপনাদের মধ্যে শেয়ার করা এবং আপনাদের ইনফরমেশন দেওয়া। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।